হেমচিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমী নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। আমাদের প্রাণের কবি, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ আজ তার শুভ জন্মদিনে জোডিয়াক মিউজিকে বিশেষ নিবেদন, প্রাণের কবি আমার রবি। আমার সঙ্গে রয়েছেন আজ 3 বাজে শিল্পী বন্ধু নমিতা রায়, অমৃতা ভট্টাচার্য, শিখা রায় চৌধুরী। আমরা কবিতায় থাকব কবিগুরুর প্রণামে, কবিগুরুর শ্রদ্ধার্ঘ্যে। চলে যাই আজকের প্রথম শিল্পী বন্ধু অমৃতা ভট্টাচার্যের কাছে। আজকের এই বিশেষ দিনে কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আমার নিবেদন কবিগুরুরই কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠেছে প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরিতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন। ভাঙড়ে হৃদয়ে ভাঙড়ে বাঁধন, সাঁতরে আজকে প্রাণের সাধন। লহরের পরে লহরি তুলিয়া, আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ। উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আকুল পাগল পাড়া। কেশালাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া। রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব। হেসে খল খল গে কল কল, তালে তালে দেব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর। এত সুর আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন ওই মহাসাগরের গান। চারিদিকে মোর কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। বাহ! আমাদের সঙ্গে রয়েছেন আরেক বাজে শিল্পী বন্ধু শিখা রায় চৌধুরী। আমরা চলে যাব কবি প্রণামে, তার কণ্ঠে উচ্চারিত কবির কবিতা। আজকে 25শে বৈশাখে এই বিশেষ দিনে কবিকে প্রণাম জানিয়ে আজ আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শুভক্ষণ। একটি কিশোরী মেয়ে, তার বাড়ির সামনে দিয়ে আজ রথ যাবে। সেই রথের ভগবানকে দেখবে বলে সে আনন্দে বিভোর হয়ে আছে।
তার সেই আনন্দকে, আকুলতাকে, ব্যাকুলতাকে কবি এঁকেছেন এই কবিতায়। ওগো মা, রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে, আজিয়ে প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বলো কি মতে। বলে দে আমায় কি করিব সাজ, কি ছাদে কবরী বেঁধে লব আজ। পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস। মাগো, কি হলো তোমার? অবাক নয়নে মুখবানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোণে, সে চাবে না সেথা জানি তাহা মনে। ফেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে। তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে, শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বলো কি মতে। ওগো মা, রাজার দুলাল গেল চলে মোর ঘরের সমুখ পথে। প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে। ঘোমটা খসায়ে বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে। ছিড়িমণিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে। মাগো, কি হলো তোমার? অবাক নয়নে চাহিস কিসের তরে? মোর হার ছেঁড়া মনি নেয়নি কুড়ায়, রথের চাকায় গেছে সে গুড়ায়। চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা। আমি কি দিলেম কারে জানে না সে কেউ, ধুলায় রহিল ঢাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে। মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া রহিব বলো কি মতে। ধন্যবাদ। আমরা রয়েছি জোডিয়াক মিউজিক নিবেদিত বিশেষ পর্বে। প্রাণের কবি আমার রবি। এই অনুষ্ঠানে আমার সঙ্গে রয়েছেন 3 বাচিক শিল্পী বন্ধু। আমরা চলে যাব এরপরে বাচিক শিল্পী বন্ধু শ্রীমতী নমিতা রায়ের কাছে। তার কণ্ঠে উচ্চারিত হবে রবীন্দ্র কবিতা। আজ 25শে বৈশাখ, কবিগুরুর জন্মদিনে তাকে জানাই আমার আভূমি প্রণাম। তারই লেখা কর্ণকুন্তী সংবাদটি আমি এখানে উপস্থাপন করছি। পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত। কর্ণ নাম যার, অধিরথ সুতপুত্র, রাধা গর্ভজাত সেই আমি। কহ মোরে তুমি কে গো মাত? বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর। সূর্য করঘাতে হইল তুষারের মতো। তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা? ধৈর্য ধর ওরে বৎস, ক্ষণকাল দেব দিবাকর আগে যাক অস্তাচলে। সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি
চাকরি করতে অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গণি দেশ করিও না বর্ষ। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন, হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশিলে অরুণ কুমার বঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো। যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী? অতৃপ্ত স্নেহ ক্ষুদার সহস্র নাগিনী জাগায়ে জর্জর বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন? অর্জুন জননী সেজে। যবে কৃপ আসি তোমারই পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নাহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়াই রহিলে। সেই লজ্জা আভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সব তেজে, কে সে অভাগিনী? অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক। ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ির আসি উদ্দেশ্যে তোমারই শিরে উচ্চশীল আসি অভিষেক সাথে। হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধীরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজ সাজে, চারিদিকে কুতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শিল লুটায় চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। পুরো হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেই ক্ষণে পরম গরমে বীর বলি যে তোমারে, ওগো বীরমণি আসিছিল আমি সেই অর্জুন জননী। প্রণমী তোমারে আর্যে, রাজমাতা তুমি, কেন হেথা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি। পুত্র ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। এসেছি তোমারই নিতে। কোথা লবে মোরে? তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ করে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী। আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দেবে স্থান? সর্বোচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে। জ্যেষ্ঠ পুত্র তুমি, কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোরে? দুধবনে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়। সে যে বিধাতার দান। পুত্র মোরে, বিধাতার অধিকার লয়ে এই প্ররে এসেছিলি একদিন। সেই অধিকারে আই ফিরে সগৌরবে, আই নির্বিচারে। সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম, লহত আপনার স্থান। শুনি স্বপ্ন সম, হে দেবী তোমার বাণী। হ্যারো অন্ধকার ব্যাপিয়াছে দিক বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী। গেছো মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্তে মম। অস্ফুট শৈশবকাল যেন রে আমার,
যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি। রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকা। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশিত স্বপ্নে। জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনি মিলাই মূর্তি তৃষ্ণার্ত সুখ স্বপনের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি, সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হ্যারো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বক্ষুরে খর শব্দ উঠিছে ব্যাজ বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর। মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া। চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধাই। তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাব মাতু, চলে যাব, কিছু শুধাবো না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো, ওই পরপারে যেথা জ্বলিতেছে দ্বীপ স্তব্ধ স্কন্দা বাড়ি পাণ্ডুর বালুকা তটে। হোতা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোতা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আরবার আমি পুত্র তব, পুত্র মোর। কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে। কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে, কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে। রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে তুহারে নিগুড় অদৃশ্য পাশ, হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মাথো নিরুত্তর লজ্জা তব ভেদ করি, অন্ধকার স্তর পরশ করিছে মরি, সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ। সে কথার দিও না উত্তর, কহ মোরে আজ কেন ফিরাইতে আসিয়াছ ক্রোড়ে। হে বৎস, ভর্ৎসনা তোর শত বজ্র সম, বিদীর্ণ করিয়া দিক এ হৃদয় মম শতখণ্ড করি। ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র পক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন। তবু হাই তোরি লাগি বিশ্ব মাঝে, বাহু মোর ধাই খুঁজিয়া বেড়াই তোরে।
বঞ্চিত যে ছেলে, তারি তরে চিত্ত মোর, দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার। আমি আজি ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা। যবে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস, সেই মুখে ক্ষমা কর কুমাতায়। সেই ক্ষমা বুকে ভর্ৎসনার চেয়ে তেজে জানুক অনল, পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল। মাতো, দেখো পদধূলি, দেখো পদধূলি, লহ অশ্রু মোর। তোরে লব বক্ষে তুলি, সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে। ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুতপুত্র নহ তুমি, রাজার সন্তান। দূর করি দিয়া বৎস সর্ব অপমান। এসো চলি, যেথা আছে তব পঞ্চভ্রাতা। মাতো, সুতপুত্র আমি, রাধা মোর মাতা। তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহুবলে করি লহ হে বৎস উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র। ধনঞ্জয় বীর সারথি হবেন রথে। ধৌম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে। নিঃস্ব পত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ফিরালো মাতৃ স্নেহপাশ, তাহারে দিতেছ মাতো রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরায়ে দেওয়া তব সাধ্যাতীত। মাথা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল এক মুহূর্তেই মাথো করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি, আজ যদি রাজ জননীরে মাতা বলি। কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ধিক মোরে। বীর তুমি, পুত্র তুমি, ধন্য তুমি। হায় ধর্ম, একি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানিত হায়, ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়। সে কখন বলবীর্য লোভী, কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসিয়া হানি। একে অভিশাপ। মাতো, করিও না ভয়। কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ। নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম। হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয়, সে পক্ষ ত্যাজিতে মোরে করুণা আহ্বান। জয়ী হোক, রাজা হোক পাণ্ডব সন্তান। আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্মরাত্রে ফেলে গেছো মোরে ধরাতলে, নামহীন গৃহহীন। আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগো জননী।
দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পড়ে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয় লোভে, যশ লোভে, রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই, ভ্রষ্ট নাহি হই। কবিগুরুর অমর সৃষ্টি কর্ণকুন্তী সংবাদ, যে সৃষ্টি বারবার উচ্চারিত হয়েছে বিভিন্ন বাচিক শিল্পীর কণ্ঠে, আমরা বহু অনুষ্ঠান বহু মঞ্চে শুনেছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন বাচিক শিল্পী বন্ধু শ্রীমতী নমিতা রায়। তার কণ্ঠে উচ্চারিত হল রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি। আপনারা দেখছেন জোডিয়াক মিউজিক আয়োজিত 25শে বৈশাখ উপলক্ষে বিশেষ পর্ব প্রাণীর কবি আমার রবি। আর এই অনুষ্ঠানে আমাদের মধ্যে রয়েছেন আবৃত্তি শিল্পী বন্ধু অমৃতা ভট্টাচার্য। চলে যাব তার কাছে পরবর্তী নিবেদনে। খোকা মাকে সুধায় ডেকে এলেম আমি কোথা থেকে, কোন খেলে তুই কুড়িয়ে পেলি আমারে। মা শুনে কয় হেসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে। ইচ্ছা হয়ে ছিলি মনের মাঝারে, ছিলি আমার পুতুল খেলায়, ভোরে শিব পূজার বেলায়। তোরে আমি ভেঙেছি আর গড়েছি, তুই আমার ঠাকুরের সনে, ছিলি পূজার সিংহাসনে। তাঁরই পূজায় তোমার পূজা করেছি। আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদিমায়ের পরাণে, পুরানো এই মোদের ঘরে, গৃহদেবীর কোলের পরে, কত কাল যে লুকিয়েছিলি কে জানে। যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো মেলায়। আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে, তোর লাবণ্য কোমলতা বিলায়। সব দেবতার আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন। তুই প্রভাতের আলোর সমবয়সী, তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে। নূতন হয়ে আমার বুকে বিলসী, নূতন হয়ে আমার বুকে বিলসী। নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝিনি রে। সবার ছিলে আমার হলে কেমনে, ওই দেহে এই দেহ চুমি, মায়ের খোকা হয়ে তুমি। মধুরে হেসে দেখা দিলে ভুবনে, হরাই হরাই ভয় গোতাই বুকে চেপে রাখতে যে চাই। কেঁদে মরি একটু সরে দাঁড়ালে, জানি নে কোন মায়ায় ফেঁদে বিশ্বের ধন রাখবো বেঁধে। আমার ক্ষীণ বাহু দুটির আড়ালে। আপনারা দেখছেন জোডিয়াক মিউজিক নিবেদিত 25শে বৈশাখ উপলক্ষে বিশেষ পর্ব প্রাণীর কবি আমার রবি। আমরা কবিগুরুর প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছি। আমাদের সঙ্গে রয়েছেন বাচিক শিল্পী বন্ধু শিখা রায়চৌধুরী। চলে যাই তার কণ্ঠে রবীন্দ্র কবিতা উচ্চারণ। এবার আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার শেষ কবিতাটি, সেই যেখানে লাবণ্য চিঠি লিখেছে অমিতকে। চিঠির এক পাতে লেখা শোভনলালের সঙ্গে লাবণ্যর বিবাহের খবর, আর অপর পাতে লেখা কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন,
চক্রে পিষ্ঠ আধারে বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে, ফেলি তার জাল। তুলে নিল দ্রুত রথে, দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম। আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ। সেই ক্ষণে খুঁজে দেখো, কিছু মোর পিছে রহিল সে, তোমারই প্রাণের প্রান্তে। বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সে খেলা, ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে। তৃষার্থ আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশাই জামুর ধুলির ধন, জামুর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় না, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্য থালা। কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায়, অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি। এবার পূজার তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান। হৃদয় অঞ্জলি হতে মম, ওগো তুমি নিরুপম। হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।